অনেকক্ষণ গাইজ, আশা করি সকলে ভালো আছেন। এই দেখতেই পাচ্ছেন আমরা কিভাবে নাইট্রোজেন দ্বারা সরি প্রেসার দিয়ে কিভাবে লিক টেস্ট করার জন্য কম প্রেসার দিয়ে, এবং এই দেখেন ঝালাইগুলা কিন্তু খুবই সূক্ষ্ম হতে হবে। হ্যাঁ, খুবই নিখুঁত ঝালাই হতে হবে। কম প্রেসার যে ঝালাই যেন অরিজিনাল মতো হয় দেখে। হ্যাঁ, তো এগুলো হচ্ছে যে কাজের একটা সৌন্দর্য। দেখতে হবে যে ঝালাইগুলা যেন সুন্দর হয়। তো যাই হোক, ভিডিওটা এটাই। আর এটা হচ্ছে একটা চেম্বার হাইস্ট, 250 প্রেসার উঠাবেন, এর উপর উঠাবেন না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।